জি 24 ঘন্টায় জ্যাক অলিবল স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল 24। হেমন্ত জানান দিচ্ছে শীত আসছে, ভোরে একটু শীত শীত ভাব, রাতে ঘরে গরম, বাইরে আবার ঠান্ডা। এই সময় শরীর কনফিউজ থাকে, ঠান্ডা না গরমের এই কনফিউশনে শরীর বিগ্রহে, এসি ছাড়তে কষ্ট হয়, ফ্যান নিয়েই বিভ্রান্তি থাকে। ফলে সকালে উঠে অনেকেরই গলা ব্যথা, গা ম্যাজ ব্যাজ, অনেকেরই আবার কাশি, আর কাশি মানেই কাপ সিরাপ। এই মিথ এবার পাল্টানোর সময় এসেছে। কাপ সিরাপের মৃত্যু মিছিল দেখেছে দেশ, এবং তা নিয়ে সতর্ক হবার সময় এসেছে। আচ্ছা, কাশি মানেই কি কাপ সিরাপ? একদমই না, বলছেন চিকিৎসকরা। কাপ সিরাপের বিপদ আজ স্পেশাল 24-এ। দু 2022-এ মেডেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের হরিয়ানার একটা ওষুধ তৈরির সংস্থার কাপ সিরাপ খেয়ে আফ্রিকার গাম্বিয়ায় মারা গিয়েছিল 66টি শিশু। তারপর সময় গিয়েছে, হইচই এক সময় থেমে গিয়েছে। কিন্তু এই মৃত্যু মিছিল যে আমাদের দেশকেও দেখতে হবে, কে জানতো? এই চলতি মাসের শুরুতেই কাপ সিরাপ খেয়ে আমাদের দেশেও মৃত্যু মিছিল। রাজস্থান, মধ্যপ্রদেশ, 23টির বেশি শিশুর মৃত্যু। সিরাপ তৈরি হয়েছে আমাদের দেশেই, তামিলনাড়ুতে। কাশি হলেই কাপ সিরাপ গলায় ঢালা আমাদের অনেকেরই অভ্যেস। এই ঘটনা তাই ভয়ের বই কি? তামিলনাড়ুর ওষুধ তৈরির কোম্পানি শ্রীসান ফার্মা, তাদের তৈরি কোল্ড ড্রিপ কাশির সিরাপ খেয়ে মৃত্যু মিছিল মধ্যপ্রদেশ আর রাজস্থানে। পাঞ্জাব, হরিয়ানাতেও একাধিক শিশু ওই কাপ সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল বলে খবর। দুটো রাসায়নিক কাপ সিরাপের বিপদ বাড়ায়, ডাই ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। এই দুই রাসায়নিক শরীরে ঢুকলে ভয়ানক ক্ষতি হতে পারে বলে দাবি করেছেন চিকিৎসকরা। অথচ কাশির ওষুধে ব্যবহার করার কথা নিরাপদ প্রপিলিন গ্লাইকল। ডাইইথিলিন গ্লাইকল আর ইথিলিন গ্লাইকল মূলত কলকারখানায় দ্রাবক হিসেবে, রাসায়নিক আর রং তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। প্রপিলিন গ্লাইকলের থেকে এই দুই রাসায়নিক সহজলভ্য আর সস্তা, সে কারণে লাভ তুলতেই সিরাপে বিষ মেশাচ্ছিল অভিযুক্ত সংস্থা শ্রীসান ফার্মা, যার মালিক রঙ্গনাথন ইতিমধ্যেই গ্রেফতার। তালা ঝুলেছে কোম্পানিতেও। 2022-এ মেডেন ফার্মাসিউটিক্যালের কাশির সিরাপে যখন গাম্বিয়ার শিশু মৃত্যুর ঘটনা সামনে আসে, সেখানেও সিরাপে মেলে দুই বিষাক্ত রাসায়নিক ডাইইথিলিন গ্লাইকল আর ইথিলিন গ্লাইকল। তারপরে ভারতেও একই ঘটনায় নড়ে চড়ে বসেছে হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 3টি ভারতের কাপ সিরাপের ব্র্যান্ডের ওপর চাপানো হয়েছে নিষেধাজ্ঞা। শ্রীসান ফার্মার কোল্ড ড্রিপ, রেডনেক্স ফার্মার রেসপি ফ্রেশ টিআর, শেফ ফার্মার রিলাইফ। হুয়ের তরফে জানানো হয়েছে এই ওষুধগুলো এতটাই বিপজ্জনক, এগুলো থেকে শিশুদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কারণ 3টি ব্র্যান্ডের ওষুধেই বেশি মাত্রায় রয়েছে বিষাক্ত রাসায়নিক ডাইইথিলিন গ্লাইকল। যদিও হুয়ের এই সতর্কবার্তার আগেই ভারতের ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসেস বা ডিজিসিআই নির্দেশ দিয়েছিল 2 বছরের কম শিশুদের কোনোভাবেই কাপ সিরাপ দেওয়া চলবে না। 5 বছরের কম শিশুদেরও কাপ সিরাপ না দেওয়াই ভালো। প্রয়োজনে অ্যান্টি অ্যালার্জিক বা ব্রঙ্কো ডায়ালেটার গোত্রের ওষুধ দেওয়া যেতে পারে। বিশ্বের অনেক দেশে নিষিদ্ধ কাপ সিরাপ, কিন্তু আমাদের দেশে কাপ সিরাপ নিয়ে আলাদাই ভালো লাগা। সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে করছেন চিকিৎসকরা। সতর্ক হচ্ছে কেন্দ্র সরকার। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। দেশে শিশু মৃত্যুর এই সংখ্যা 22 বা 23 বলা হলেও আসল সংখ্যাটা আরও বেশি, এমনই হইচই ফেলা দাবি করেছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ সজল বিশ্বাস। তার মতে নিয়ম আছে, কিন্তু ড্রাগ মাফিয়ারা ওসব তোয়াক্কা করে কোথায়? তাই কেন্দ্রের করা নির্দেশিকা থাকলেও কাজের কাজ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। যদিও ইতিমধ্যে মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে অসংখ্য শিশু কিন্তু মারা গেছে, কয়েকশোর ওপরে শিশু কিন্তু মারা গেছে। যদিও রিপোর্টেড 22 জন দেখানো হচ্ছে মধ্যপ্রদেশে, কিন্তু আমরা জানি যে আরও অসংখ্য শিশু কিন্তু মারা গেছে।
কাপ সিরাপের যে রিয়াকশন সাইড এফেক্টের ফলে মারা গেছে অনেকে। এবং কাপ সিরাপ তৈরি প্রক্রিয়াতে যে আজকে যেসব জিনিসপত্র ব্যবহার করা হয় তার গুণগত মান এবং তার যে কনসেন্ট্রেশন সেসবের ক্ষেত্রে যে আর্বিট্রারি যেসব ইউজ করা হচ্ছে, যেভাবে আজকে এখানে নানান রকমের কারসাজি চলছে, তার জন্যই এটা কিন্তু হয়েছে। এবং অ্যাডভাইসারি জারি মান পরীক্ষা করার পরে ব্যবহারের যে নিয়ম, সেটা সুনির্দিষ্ট নিয়ম, এটা কিন্তু আইন ছিল, কিন্তু সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। অর্থাৎ সেখানে ওষুধ কোম্পানি, স্বাস্থ্য দপ্তর এবং মাফিয়ারা, এদের যে নেক্সাস, ওষুধ মাফিয়ারা এদের যে নেক্সাস, তার ফলেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে চলেছিল। ফলে এই সম্ভাবনা আবারও থেকে যাচ্ছে যে শুধুমাত্র এটা অ্যাডভাইসারিতেই শেষ হয় কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে, নজর রাখতে হবে। 22-এ যখন গাম্বিয়ায় শিশু মৃত্যু হয়েছিল তখন কারও টনক নড়েনি। নিজেদের গায়ে আজ পড়তেই এখন হইচই শুরু হয়েছে। সমস্ত রাজ্যে আলাদা করে চিঠি পাঠিয়েছে তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলও। কাইসন ফার্মা, শ্রীশান ফার্মার ওই কাপ সিরাপ তো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমাদের রাজ্যেও কোল্ড ড্রিপ কাপ সিরাপ চোরাগোপ্তায় এসেছে কিনা প্রশ্ন উঠতেই পারে। তবে শুধু কোল্ড ড্রিপ নয়, সব কাপ সিরাপ নিয়েই এবার সতর্ক হতে হবে। রাজ্যের সব ওষুধ কোম্পানিগুলোকে অ্যাডভাইজারি দিয়েছে এখন স্বাস্থ্য দপ্তর। দেশের একাধিক সংস্থার কাপ সিরাপ এখন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের স্ক্যানারে। তামিলনাড়ুর কাইসন বা শ্রীশান ফার্মার পর গুজরাটের শেফ ও রেডনেক্স ফার্মার ওষুধেও নজর। আরও কত ওষুধ কোম্পানি যে এই কুকীর্তি চালাচ্ছে তা কে জানে। এই জায়গা থেকেই আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরও করা হচ্ছে। এ রাজ্যের সমস্ত ওষুধ কোম্পানিকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। ওষুধ তৈরির উপাদান ঠিকমতো যাচাই করতেই হবে। প্রপিলিন, গ্লাইকল, গ্লিসারিন, সরবিটল সঠিক জায়গা থেকে নিতে হবে। ওষুধের ডাই ইথিলন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল আছে কিনা দেখে নিতে হবে। যা পরীক্ষা করা হবে তার রিপোর্ট জমা দিতে হবে। ওষুধের গুণগত মানে মঞ্জুরির পরেই তা বাজারে ছাড়া যাবে। আগে ওষুধ বাজারে চলে গেল, তারপর তা পরীক্ষা হলো, এসব কোনোভাবেই চলবে না। নতুন নিয়ম বলছে সরকারি সরবরাহের সময়ে বেসরকারি ভেন্ডার সংস্থাকে ওষুধের মানের সার্টিফিকেট দিতে হবে সেন্ট্রাল মেডিসিন স্টোরে। ইতিমধ্যেই সমস্ত সরকারি হাসপাতালগুলির কাছে থাকা ওষুধ, তাদের এক্সপায়ারি ডেট, সমস্ত কিছুর রিপোর্ট জমা নিয়েছে স্বাস্থ্য দপ্তর। সার্টিফিকেট ছাড়া কোনো ওষুধ সরকারি হাসপাতালে পৌঁছবে না। রাজ্যের ওষুধ বাজারে থাকা সদেরেক কাপ সিরাপ আলাদাভাবে পরীক্ষা করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্য জুড়ে সব মেডিকেল কলেজ, মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের সতর্ক করা হয়েছে এই নিয়ে। কিন্তু প্রশ্ন তো থাকছেই, এই কাপ সিরাপে আমরা আদৌ কতটা নিরাপদ? আমাদের রাজ্য কিন্তু অনেকটাই নিরাপদ, কারণ যেসব কাপ সিরাপগুলোকে ব্যান করতে বলা হয়েছে সেই কাপ সিরাপগুলো আমাদের রাজ্যে পাওয়া যায় না, সেটা নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে কম্পোনেন্টটা আমরা বেশি ভাবছি, যে কন্টামিনেশনটা হয়েছিল ডিইজি বা কোথাও কোথাও ইথিলিন গ্লাইকল, ডিইজি মানে ডাইইথাইল গ্লাইকন, এগুলো আমাদের এখানে যে কাপ সিরাপ পাওয়া যায় তার মধ্যে কারণ কাপ সিরাপের কম্পোজিশনের মধ্যে নেই। তবে সাবধানতা অতি অবশ্যই নিতে হবে। সেই জন্য তো অনেক রকমের নিয়মকানুন করা হয়েছে। একটা রাজ্যে পাওয়া যাচ্ছে, সেই রাজ্যের ওষুধ যে এই রাজ্যে ঢুকে যেতে পারে না তা নয়, কিন্তু সেই দিক দিয়ে কিন্তু কড়া পদক্ষেপ নিয়ে রাখা উচিত যাতে ওইগুলো কিছুতেই না ঢুকতে পারে, যদিও অলরেডি সেই সব পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। তবে ডাক্তারবাবুরা এও বলছেন, গুণগত মানে যদি নজর না থাকে তাহলে চেনা ওষুধও বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমি তো অতি অবশ্যই বলবো কোয়ালিটিটার উপরে জোর দিতে হবে। কোয়ালিটি যে ব্যাপারটার কথা আসছে, সেটা ডাক্তারবাবুরা যখন ওষুধটা তাদের কাছে পৌঁছাচ্ছে তার গায়ে হয়তো লেখাটা রয়েছে, কিন্তু তার যে কোয়ালিটি কি, তার ইনগ্রেডিয়েন্ট কি ডাক্তারবাবুরা বুঝতে পারে না। সুতরাং সেখানে কিন্তু যারা মনিটর করছেন, ড্রাগ যে মনিটর সিস্টেম যাদের উপর আসছে তাদেরকে কিন্তু ওটা খুব জোর দিতে হবে। আর দ্বিতীয় যেটা কথা আমি বললাম, যদিও ওই ইনগ্রেডিয়েন্টটা আমাদের দেশে কাপ সিরাপের মধ্যে পাচ্ছি না, 3 ধরনের কাপ সিরাপকে ব্যান করা হয়েছে, কিন্তু আমাদের এখানে যেসব কাপ সিরাপগুলো পাওয়া যায় সেগুলো সবগুলোই যে সায়েন্টিফিক্যালি কারেক্ট তাও নয়। ফলে চিকিৎসকদের পরামর্শ ছাড়া আপাতত কাপ সিরাপ থেকে দূরে থাকাই ভালো বলে মনে করছেন অনেকে। না হলে অতি পরিচিত কাপ সিরাপও বিপদ ডেকে আনতেই পারে।
কোল্ড ড্রিপ কফ সিরাপ যাতে কোথাও না বিক্রি হয় তার জন্য ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে যেমন নির্দেশিকা জারি করা হয়েছে এবং পাশাপাশি বিভিন্ন যে ড্রাগ কন্ট্রোলের যে সংস্থাগুলি রয়েছে সহযোগী সংস্থা তাদেরকেও সতর্ক করা হয়েছে এই কফ সিরাপ নিয়ে। ক্যামেরা দেবাশিস চন্দ্রের সঙ্গে অয়ন শর্মা, জি24 ঘন্টা, কলকাতা। যেরকম জানাচ্ছিলাম যে 2 বছর বয়সীর কম শিশুদের কাপ সিরাপ খাওয়ানো যাবে না, আর 5 বছরের নিচে যারা তাদেরও পারলে কাপ সিরাপ থেকে দূরে রাখুন, এমনটা স্বাস্থ্য মন্ত্রকের তরফেই বলা হচ্ছে। তাহলে কাপ সিরাপ খাবে কারা? আমরা বড়রা? মানে শীত আসছে তো, সিজন চেঞ্জে অনেকেরই সর্দি গর্মি শুরু হয়ে গিয়েছে, কাশি হলেই কি কাপ সিরাপ খেয়ে নেব? কাপ সিরাপ হলো অ্যান্টি অ্যালার্জিক, ব্রঙ্কোডাইলেটর, এক্সপেক্টোরেন্ট, ভ্যাসোকনস্ট্রিক্টরের মিশ্রণ। 4টি উপাদানের আলাদা আলাদা কাজ, কোনোটা অ্যালার্জি কমায়, কোনোটা কফ কমায়। কিন্তু কাশি মানেই কাপ সিরাপ, এই ভাবনাটাই বিপজ্জনক বলছেন চিকিৎসকদের একাংশ। কাশির যে ব্যাপারটা না, মানুষ হসপিটালে আসলে বা কারো চেম্বারে গেলে কফ সিরাপ, কাশি হয়েছে মানে কফ সিরাপ খেতেই হবে, কিন্তু এরকম র্যাম্প্যান্ট কফ সিরাপ দেওয়াটা কখনো উচিত নয়। তার কারণটা হচ্ছে কাশির আগে কারণটা জানতে হবে, সেটা কী কারণে হচ্ছে। যদি ভাইরাল কজ হয় সেইভাবে ট্রিটমেন্ট, ভাইরালের তো সেরকম অ্যান্টিভাইরাল নয়। যদি ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় তাহলে সেইভাবে চিকিৎসা করতে হবে, মানে অ্যান্টিবায়োটিক দিতে হবে। যদি কোনো অ্যালার্জিক কারণে হয় তাহলে অ্যান্টি অ্যালার্জিক দিতে হবে। মানে আপনি শুধুমাত্র কাশি হয়েছে বলেই ওই কম্বিনেশনের কয়েকটা ড্রাগের যে সিরাপ দিয়ে দিলেন, এটা দেয়া কিন্তু উচিত না। নানান কারণে কাশি হতে পারে, অনেকের বেলায় তো পেটে গ্যাস থেকেও কাশি হয়। ফলে কাশি হলো মানেই কাপ সিরাপ খেলাম, একদম নয়। তবে কাপ সিরাপ নিয়ে চিকিৎসক মহলেই একটা দ্বিধা রয়েছে। সেই দ্বিধা আরও বেড়েছে কেন্দ্রের নির্দেশিকার পর, যেখানে 2 বছরের নিচে শিশুদের কাপ সিরাপ দিতে নিষেধ করা হয়েছে। কাপ সিরাপ অ্যাজ আ হোল বলা হচ্ছে 2 বছরের নিচে দেওয়া হবে না। কাপ সিরাপ বলতে কি বোঝায় সেটা কিন্তু ক্ল্যারিফাই করা হয়নি। কাপ সিরাপের মধ্যে ব্রঙ্কোডাইলেটর, সেটাকেও আমরা কাপ সিরাপ বলতে পারি, যেমন স্যালবুটামল, লিভোসালবুটামল, সেটা কিন্তু দরকার পড়ে। যদিও পৃথিবীর সমস্ত উন্নত দেশে এই যে ব্রঙ্কোডাইলেটর সেগুলো ইনহেল থেরাপি হয়, মানে ইনহেলার বা নেবুলাইজার দিয়ে দেওয়া হয়, সেটাই আইডিয়ালি উচিত। কিন্তু আমাদের দেশে বিভিন্ন আর্থসামাজিক কারণে সেটা দেওয়া অনেক সময় যায় না, তাই গভর্নমেন্টের পারমিশন নিয়েই এই ব্রঙ্কোডাইলেটরগুলো কিন্তু মার্কেটে চলে, সেগুলো কাপ সিরাপের আওতায় আসে। তাহলে কি সেগুলো কি বন্ধ হয়ে যাবে? কাপ সিরাপেরই সব থেকে অপব্যবহার বেশি, এই নিয়ে সতর্ক না হলে বিপদ বলছেন চিকিৎসকরা। ওভার দ্য কাউন্টার ফার্মেসি যাচ্ছে, আমাকে একটা কাশি সিরাপ দিন, আমার কাশি হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ফার্মাসিস্ট থাকেও না, যারা ওষুধের দোকানে ওষুধ দিচ্ছে তারাই কাশি সিরাপ দিয়ে দিচ্ছে, বা কুয়াকের কাছে যাচ্ছে, আদেও দেখা যাচ্ছে তার কাশি কারণটা অন্য, কিন্তু মুড়ির মতো সে কফ সিরাপ খাচ্ছে এবং এসে বলবে যে আমাকে কফ সিরাপই দিন। মনে হয় যেন কারণটা না জেনে। কিন্তু আমি অ্যাজ এ ডক্টর হিসেবে বলবো র্যাম্প্যান্ট এরকম কফ সিরাপ ইউজ করা উচিত নয়, কারণ ডেক্সট্রোমিথারফেনের অনেকগুলো কিন্তু সাইড এফেক্ট আছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। তাই যেমন হার্ট রেট বেড়ে যাওয়া, এমনকি কোমা, ডেথ, এই সমস্তও কিন্তু কমপ্লিকেশান দেখা যায়। আর এটার সবথেকে কিন্তু মিস ইউজ এবং অ্যাবিউজ বেশি হয়। ফলে কাশি হলো, কাপ সিরাপ গলায় ঢেলে দিলাম, এই অভ্যেস ছাড়ুন। ডাক্তারবাবু না বললে কাপ সিরাপ থেকে দূরে থাকুন, সতর্ক থাকুন, সতর্ক রাখুন, কারণ কাশি কমাতে কাপ সিরাপ না খেলেও চলে। অয়ন শর্মার রিপোর্ট, জি24 ঘন্টা। এতক্ষণ একটা বিষয় অন্তত স্পষ্ট হলো যে কাপ সিরাপকে আমরা নিরীহ, এই চাইলেই খাওয়া যায় বলে ধরে নিয়েছিলাম যেটাকে, তা বড়সড় বিপদ ঘটিয়েছে। বিপদ ঘটতে পারে আমাদের সাথে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, আমরা করবোটা? বড়রা তবু না সামলে যাব, ছোটদের কাশি হলে কি করব? কথা বলেছিলাম শিশু রোগ বিশেষজ্ঞের সঙ্গে, কি বললেন শোনা যাক। কারণ খুঁজে কাশির ওষুধ খেতে হবে, কাশি হলেই কাপ সিরাপ নয় বলছেন ডাক্তারবাবুরা। তারা আরও বলছেন কাশি হলে সতর্ক হন, কারণ কাশি সংক্রামক হতেই পারে। যে সিমটোমাটিক কিছুটা দেয়া যেতে পারে যখন কাশিটা মানে অসহ্য হয়ে যায়, মানে খুব হ্যারাসিং হয়ে যায়। আদারওয়াইজ কাপ সিরাপটা রোগটা ট্রিটমেন্ট নয়, ট্রিটমেন্টটা হচ্ছে কারণটা ট্রিটমেন্ট করতে হবে। যেমন ছোটো বাচ্চাদের যেগুলো ভাইরাল কাপ হয়, এখন যেমন খুব রেসপিরেটরি সিনসিয়ার ভাইরাসের ইনফেকশান হচ্ছে, সেখানে কিন্তু
নেজাল ড্রপ দিয়ে নেজাল কনজেশনটাকে ঠিক করা, হাইড্রেশনকে মেনটেন করা, জ্বর হলে তার প্যারাসিটামলটা ঠিক করা, তার হিমোডাইনামিকটা ঠিক আছে কিনা সেইটা দেখা, এইগুলোকেই কিন্তু খেয়াল রাখতে হবে। সাথে সাথে এই কাশিটা যেভাবে স্প্রেড করে একজনের কাছ থেকে আরেকজনের যায়, সেটা কি ইনফেকশনটা স্প্রেড করে, সেই ইনফেকশনটা যাতে স্প্রেড না করে সেই জন্য প্রিভেনশনটার উপরে কিন্তু জোর দিতে হবে। যেটা আমরা অনেকবার বলেছি, একটা কাশি হলে ছোট বাচ্চাকে বা বড়রা কাশি হলে ক্রাউডেড প্লেসে যাবে না, সোশ্যাল ডিস্টেন্স আমরা মেনটেন করতে বলি। যে বাচ্চারা একটু বড় বাচ্চা যেমন হলো বা বড়রা যারা কাশছে তারা সেখানে মাস্ক ইউজ করা উচিত। তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশিং, এগুলোর উপরে জোর দেওয়া উচিত। আর সাথে সাথে কাশি যখন হবে আপনি দ্রুত ডাক্তারবাবুর কাছে যান। এই কাশিটা যেমন আমরা বলি যে একটা রোগের সিমটম, সেটা কখনো প্রচণ্ড পরিমাণে ডিটোরিয়েটও করে যেতে পারে। অনেকেই আজকাল বিকল্প হিসেবে ইনহেলার দিয়ে থাকেন, এই নিয়ে শিশুরোগ বিশেষজ্ঞের কি মত? প্যাজমোটিক কাপ হবে সেখানে তো ইনহেলার ব্যবহার করতে আমরা অলওয়েজ বলি, কারণ কাশির ওষুধটা খেলে সেই ইনগ্রেডিয়েন্টটা আমাদের অ্যাবজর্ব হয়ে সারা শরীরে ছড়াবে, তারপরে ওই জায়গাটাতে যাবে। কিন্তু আমি যদি একটা ইনহেলার ইউজ করি, সেটার স্পেসিফিক টার্গেট শুধু ওই জায়গাটাতেই যাচ্ছে, আমার তো শরীরে অন্য জায়গায় সেটা দরকার নেই। সেই জন্য একটা স্প্যাজমোটিক কাপ হলে সেখানে তো আমাকে ইনহেলার ইউজ করাটাই যুক্তিযুক্ত। আর হচ্ছে যে কাশিটা এত বেশি হ্যারাসিং হচ্ছে, রাতে বাচ্চা ঘুমাতে পারছে না, এত ডিস্ট্রেসিং হচ্ছে, ঘুম থেকে উঠে পড়ছে, কিন্তু স্প্যাজম নয়, অন্য কারণে হচ্ছে। আর একটু বড় ধরনের বাচ্চা যারা কাপ আউট করতে পারবে, সেইখানে রেস্ট্রিক্টেড ফর্মে হলেও কাপ সিরাপ ইউজ করা যেতে পারে। কিন্তু বারবার আমি একটা কথা বলছি যে কারণটার সাথে সাথে ট্রিটমেন্ট করতে পারে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যেমন বিলো 2 ইয়ার্স বা আপ টু 5 ইয়ার্স পর্যন্ত এই যে কাপ সিরাপগুলো ইউজ করা হয়, বেশিরভাগ কাশিটা তো ভাইরাল কজে। সুতরাং ভাইরাল ফিভারটা যতক্ষণ না সে ভাইরাসটা শরীর থেকে নিষ্ক্রমিত হচ্ছে, আপনি কাপ সিরাপ দিয়ে কিন্তু বাচ্চাটাকে ঠিক করতে পারবেন না। যে কাপ সিরাপ আমাদের কাছে চটজলদি সমাধান ছিল, সহজলভ্য ছিল, তা নিয়ে এখন এত প্রশ্ন। তাহলে কি কাপ সিরাপ একেবারেই খাবো না? কাপ সিরাপ আমি একদম ইউজ কখনো করতে পারবে না সেটা বলছি না। অ্যান্টিস্পাজমোটিকের ক্ষেত্রে আমি বলছি অ্যান্টিস্পাজমোটিক কাপ সিরাপ করতে ইনহেলারকে বেশি ইউজ করতে বলবো। খুব হ্যারাসিং কষ্টকর হলে সিমটোম্যাটিক হিসাবে কখনো কাপ সিরাপ ইউজ করতে পারে, তবে জুডিশিয়ালি ইউজ করা উচিত, যতটা পারে রেস্ট্রিক্টেড করা উচিত, কারণটা ট্রিটমেন্ট করা উচিত। মোদ্দা কথা, ডাক্তারের কাছে যাওয়া উচিত। নিজে ডাক্তারি ছাড়ুন, নিজেকে সুস্থ রাখুন। ক্যামেরায় দেবাশিস চন্দ্রের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।